কথা বলবা বয়স কত হয়েছে বললে শান্তি আগে বললে অশান্তি আমি বললে শান্তি কমাই যাবে আমার অনেক বুঝে কমাই যাবে আমি তোর লগে তো করতাম মাসুম তো মাসুম আপনি করে থাকেন আমের বাগান সব আমের বাগান আম কিন্তু নাম আম হ্যাঁ রাস্তার টার্নিং গুলো করা রাস্তাটা সুন্দর আছে রাস্তাটা সুন্দর প্লাস চারদিকে মানে দুই পাশে হচ্ছে আম গাছের সমাহার আর কি যেহেতু রাজশাহী আসছি আর আমের গাছের সমাহার দেখবো না তা কি হয় বলেন রাজশাহী তো আমের জন্যই বিখ্যাত তাই না এখন টানার সুযোগ পাইলাম অগর দূরের পিছিয়ে ফালা টানতেছি খালি আম আর আম দেখেন আম গাছ যাক ফাইনালি স্বপ্নটা পূরণ হইলো কারণ অনেকদিন ধরে ইচ্ছা ছিল রাজশাহী আসবো রাজশাহী ঘুরবো বাইক নিয়ে ঘুরবো তো যাক অবশেষে পূরণ হইলো তো এই আর কি চলেন এখনো যাইনি আরো বাকি আছে অনেকটা পথ বাকি আছে মেইন শহরে দেখেন গাইস হঠাৎ করে চোখে পড়লো আমের বাগান দেখেন কত সুন্দর লাগতেছে তাই ভাবলাম একটু সোলো করি এবং আপনাদের সাথে শেয়ার করি দেখেন আমের বাগানগুলো তো রাজশাহী তো মানে বলেই আমের জন্য বিখ্যাত সো দ্যাটস ওয়াই হয়তো আমের বাগানের ভরপুর আর কি দেখেন এই পাশেও সেম দুই পাশেই যাক আমের সিজন চলে আসছে আর কয়েকদিন পর রাজশাহী আম সাপ্লাই করবে পুরা বাংলাদেশে কি বলেন আপনারা ভুল বললাম কমেন্টে জানাবেন আর এখন সময় হচ্ছে ঘড়িতে 6:15 তো রাজশাহী এখনো প্রায় 30 কিলো হ্যাঁ 36 কিলো মতো আছে না রাজশাহী এখনো 36 কিলো মতো আছে সমস্যা নেই আমরা মাসুম ভাই আর জিতু ভাই একটু পিছিয়ে ফেলা চলে আসছি টানতেছিলাম আর কি জোরে আমি জাস্ট ক্যামেরাটা অন করলাম শুধুমাত্র আপনাদের এই আমের বাগানগুলো দেখানোর জন্য দেখেন কত সুন্দর এই আমের বাগানগুলা আবার এই পাশেও আছে কিন্তু রাস্তা তো ভালো না দেখেন রাস্তার অবস্থা খুবই খারাপ রাস্তা কাজ চলতেছে হয়তোবা খুব তাড়াতাড়ি মানে কাজগুলো শেষ হয়ে যাবে যদি কাজ শেষ হয় তাহলে তো মনে করেন যে ভাই অনেক সুন্দর একটা রাস্তা হবে তখন আমের গ্রানের সাথে মানুষ বাইক রাইড করবে সিএনজি রাইড করবে ট্রাক রাইড করবে ওকে চলেন রাজশাহী যাই আস্তে আস্তে তারপর